একটি নারকেল গাছ রোদে পুড়ছিল। একটি পায়রা গাছটিকে তার ডানা দিয়ে ঢেকে দেয়, তারপর তাতে জল দেয় এবং যত্ন নেয়। এরপর নারকেল গাছটি বড় হয়ে ফল দেয়। পায়রাটি ফলগুলো খায় এবং সেই গাছেই একটি বাসা তৈরি করে এবং গাছটির সাথে থাকতে শুরু করে। কিন্তু একদিন একটি ট্রেন সেই লাইন দিয়ে আসে। পায়রাটি ট্রেনটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি গাছের সাথে ধাক্কা মারে। গাছটি ভেঙে যায়, বাসাটিও নিচে পড়ে যায়। কিন্তু পরের দিন সেই ভাঙা গাছ থেকে একটি নতুন নারকেল চারা জন্মায়। তবুও পায়রাটি কাঁদতে থাকে, কেননা অনেকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না।